আর এটা হলো ফাইনালি এটা হলো আমার আইফোন, মানে যেটা স্বপ্ন ছিল সেটা পূরণ হলো। কারণ আমার বাজেটও তেমন ছিল না ভাই, একটা মিডল ক্লাস ফ্যামিলির, তো একটা আইফোন নেওয়া মানে খুবই বড় ব্যাপার। ফাইনালি গাইস, এই যে গাইস, সো হে গাইস, ওয়েলকাম ব্যাক টু মাই নিউ ব্লগ। তো কেমন আছো তোমরা? জানিস তোমরা ভালো ভাই। আজকে একটা নতুন ব্লগ নিয়ে চলে আসছি। আজকের ব্লগটা হলো আজকে মানে জাস্ট আমি রিসেন্টলি একটা ফোন নিয়েছি, তো তোমাদের দেখাবো। তোমরা হয়তো থাম্বনেল ডেসক্রিপশন দেখে বুঝতে পারছো যে আমি কি ফোন নিয়েছি। তো বাই দ্য ওয়ে আমি এটা আনবক্সিং অলরেডি করা হয়ে গেছে, মানে আমি নিয়ে আসলাম তো, বাট সেটা আমি ভিডিও করিনি। বাট মানে এত ইন্টারেস্ট ছিল যে মানে আমি ফোনটা যে নিছি, মানে এত খুশিতে যে আমি আর ভিডিও করতে ভুলে গেছি। এরকম মানে সবাই ভিডিও করে, মানে ব্লগিং করে যে আমি আইফোন নিছি, বাট আমার তেমন কিছু হয়নি। বাট আমার ইচ্ছা ছিল ভিডিও বানানো, বাট এখন আমি মানে ওপেন করার পর মানে 1-2 দিন হয়ে গেছে ইউজ করছি, তারপরে এখন মানে আজকে দেখাবো তোমাদের। মানে আমি ফোনটা নিচ্ছি, যে হাতে আছে ফোনটা, তো একটা ভালো জায়গায় যাই, আমাদের পাশে মাঠ আছে, মাঠে ওখানে যাই, তারপরে ওখানে বসে বসে ভালোভাবে তোমাদের ভিডিওটা দেখাবো, মানে ওপেনিং করবো যে ওটা দেখাবো তোমাদেরকে। তো ভিডিওটা দেখতে থাকো লাস্ট পর্যন্ত, মজা আসবে। তো চলো যাওয়া যাক। তো গাইস দেখতে পাচ্ছ, দেখো কতজন যাচ্ছে, দেখো আমার যে আইফোন ওপেনিং হবে ভাই, এই আরেকটা ভাই, এই আরেকটা ভাই, আর আমি। তো এখন যাবো ওই সামনের দিকে, জাস্ট সামনের দিকে যাবো, ওখানে বসে একদম ভালোভাবে আমার আইফোনটাকে আনবক্সিং করবো। অলরেডি করা আছে বললামই, তো আবার আনবক্সিং করবো, একটু তোমাদের দেখাবো যে এখন তো তোমরা আমার ফ্যামিলি মেম্বার, তো এখন শেয়ার করি সব কিছু, এটাই হলো ব্যাপার ব্লগিংয়ের মাধ্যমে। তো যাই হোক, লাস্ট পর্যন্ত ভিডিওটা দেখো। সো গাইস কি করে রে, তো গাইস এখানে এখন বসবো, জাস্ট পরিবেশটা দেখো না কি ক্যাচারা করে দিয়েছে, সবাই সেখানে ড্রিঙ্ক করে, কত সুন্দর জায়গাটাকে এটা ড্রিঙ্ক করে নষ্ট করে দিয়েছে। মানে ড্রিঙ্ক করতে আসে, খাওয়ার টাওয়ার অনেক কিছু নিয়ে আসে, আর এদিকে প্যাকেট ট্যাকেট সব ফেলে দেওয়া থাকো, পুরো ক্যাচারা করে দিয়েছে জায়গাটা, মানে যেখানে মানুষ ওখানেই নোংরা, এটা হলো ব্যাপার। তো যাই হোক, বেশি কথা না বলে ফটোফট আমরা এটাকে আনবক্সিং করি। সো গাইস ফাইনালি আমি এখানে এসে বসলাম, তো দেখতে পাচ্ছ মানে পরিবেশটা অসাধারণ লাগছে এখানে পরিবেশে। আজকে তার মধ্যে সানডে, তো আমি অফিসের কাজ করি, তো আমি তার জন্য আনবক্সিং করতে পারি না। 2-3 দিন আগে ফোন কিনছিলাম, তো তেমন আনবক্সিংও করতে পারিনি, মানে এতই ইন্টারেস্ট ছিল। মানে হয় না একটা, মানে আইফোন কিনছি ফার্স্ট টাইম, মানে ভিডিওটা যে করবো, সবাই প্রায় কিন্তু ওই শোরুমের ভিডিও করে, বাট আমি শোরুম ভিডিও করতে পারিনি। তো আমি অন্য মানে ধ্যানই ছিলাম, হয়তো ব্লগ করতে ভুলে গেছি। তো ফাইনালি আমি আজকে এখন আনবক্সিং করব এত সুন্দর পরিবেশের মাঝে বসে। তো সবার থেকে একটু ইউনিক টাইপের আমি অলরেডিটা আনবক্সিং করছি, বাট আজকে আমি দেখানোর জন্য আবার আনবক্সিং করছি, তোমাদেরকে দেখানোর জন্য, বাস এটাই। তো চলো বাই দ্য ওয়ে চলো দেখে নাও আমার আইফোনটা। আমি কিনছি হলো iPhone 12, তো কত টাকা কী হলো না হলো সব কিছু, মানে সব কিছু বলবো তোমাদেরকে। তো ভিডিওটা কন্টিনিউ দেখতে থাকো, তো চলো আনবক্সিং করা যাক। कहते हैं अगर किसी चीज को दिल से चाहो तो पूरी कायनात उसे तुमसे मिलाने की कोशिश में लग जाती है। आप सबने मुझे मेरी चाहत से मिला दिया। थैंक्स वेरी मच। आई फील लाइक द किंग ऑफ द वर्ल्ड। এটা আমি কভার কিনছিলাম আইফোনের সাথে দেয়নি, এটা আমি এক্সট্রা বাইরে থেকে কিনেছিলাম। তো এটা হলো কভার, আর এটা হলো ফাইনালি এটা হলো আমার আইফোন, মানে যেটা স্বপ্ন ছিল সেটা পূরণ হলো। তো আমি হলাম ভিডিও ক্রিয়েটার, তো মোস্টলি আমাকে আইফোন লাগে, তার জন্য আমি 12টা ইউজ করছি। কারণ আমার বাজেটও তেমন ছিল না ভাই, একটা মিডল ক্লাস ফ্যামিলির, তো একটা আইফোন নেওয়া মানে খুবই বড় ব্যাপার। মানে এটা আমার জন্য অ্যাফোর্ড করা অনেক সমস্যা, মানে অনেক মুশকিলে পড়ে এটা তাও কষ্ট মষ্টে নিয়েছি এটা ফোনটা। মানে খুশির মানে কোনো সীমানা নেই, কারণ এই ফোনের কোয়ালিটিটা অসাধারণ, তার জন্য এই ফোনটা কোয়ালিটি ভালো আছে, প্রচুর ভালো। কিন্তু তাও একটা ভিডিও ক্রিয়েটারের জন্য একটা আইফোন নেওয়া একটা তার স্বপ্নই থাকে, সেটা আমি পূরণ করছি। বাস এটাই। এটার মধ্যে আমার কনভার্ট মা বাবারও আছে, আমারও আছে, মানে দুজনেরই হাফ হাফ বলতে পারলে চলে। কারণ আমার এখন নতুন জবে ঢুকছি, যেটা স্যালারি পাইছি সবই স্যালারিটা পুরোপুরি লাগিয়ে দিয়েছি এখানে, আর মা বাবারও আছে কনভার্ট। তো এটা আমি ইএমআইতেই নিয়েছিলাম। তো সব ভিডিওর ডিটেলসটা দেখবো, আগে আনবক্সিং করে নিই। তো চলো আনবক্সিং করা যাক। ফাইনালি গাইস, এই যে গাইস আমার 12 গাইস, এই যে দেখতে পাচ্ছ আমার ফোনটা। তো অলরেডি আমি টেম্পেল লাগানো হয়ে গেছে, কারণ আমি রিস্ক নিতে চাইনি, কারণ টেম্পেলটা না লাগালে প্রচুর রিস্ক।
দেখো দেখতে পাচ্ছ এই কালার নিয়েছি আমি। এর মধ্যে অনেক কম্বিনেশন কালার ছিল, পার্পল ছিল, বাট পার্পলটা একটু লেডিস কালারটা লাগে, আর হোয়াইটটা আর ব্ল্যাকটা বেশি কমন হয়ে যায়। তো এই তার মধ্যে এই কালারটাই বেস্ট ছিল আমার জন্য, তো তার জন্য এই কালারটা নিয়েছি দেখতে পাচ্ছ। তো ফোনটাও সুইচ অফ করে রেখেছি, এখন সুইচ অফ করিয়ে অন করি। সো গাইস দেখতে পাচ্ছ অ্যাপেল লোগো দেখতে পাচ্ছ, মানে আমার এক্সপিরিয়েন্সটা কি বলবো, তোমাদের কিছু বলার নেই। দেখতে পাচ্ছ তার মধ্যে এখানে একটা ডাটা কেবল আছে আর একটা কাগজ দিয়েছে, আর একটা হলো এই লোগোটা দিয়েছে, আইফোনের লোগোটা, বাস এটাই, আর কি এখানে কিছু নেই, আর বাকি হচ্ছে কভারই। আর এটার সাথে তো আবার চার্জার দেয়, চার্জারটা আমি আনিনি, চার্জারটা বাড়িতেই আছে। তো আমি ভাবলাম যে খালি ফোনটাই দেখাই, আর চার্জার দেখাই কি, সবাই তো চার্জার দেখায়, আমি মানে আমার ফিলিংটা তোলার চেষ্টা করলাম, কারণ একটা মিডল ক্লাসের ফ্যামিলির ছেলে আইফোন নেওয়াটা অনেক মুশকিল হয়, তাও একটা ভিডিও ক্রিয়েটার তারা সবসময় চায় যে একটা আইফোন নিয়ে ভালো কোয়ালিটি দেওয়ার জন্য। তো ভিডিওটা আর কি বলার আছে, এটাই বলার আছে যে তোমরাও পারলে নিও, বাস যাদের মানে ক্ষমতা আছে নিও, বাস আমি তো ইএমআইতে নিয়েছি এটা। তো আর কি এটা ইএমআইতে আমার পড়েছে হয়তো 64,000, আর মানে কিস্তি ফিস্তি দিয়ে সব কিছু টোটাল, মানে আর কি বললো। সো গাইস তো একটু দেখি কভারটা লাগাই দেখি কেমন লাগে, তোমরা কমেন্ট বক্সে অবশ্যই জানিয়ে দিও তো আইফোন 12টা কেমন লাগছে। তো এই সাইজটাও আমার পারফেক্টলি লাগছে, আবার এটা 5G ফোন। তো আমি ভাবছিলাম 11 নেবো, কারণ 11টা আবার 4G, তো আমি বললাম যে ওল্ড মডেলে কেন নেবো, তো একটু 5G একটু টাকা দিয়ে 5Gটাই নিয়ে নিই, তো তার জন্য 12টা নিলাম। তো 12এর মধ্যে সো গাইস কলও চলে আসছে, এখন অলরেডি সিম ঢুকানো আছে, মানে বললাম না আমি দুই দিন ধরে আমি ইউজ করছি এটাই ফোনটা। তো আমার টাইম ছিল না যে আনবক্সিং করবো, দেখাবো তোমাদেরকে যে আমার 12টা নিয়েছি, বাস আমার মানে হয় না যে একটা যে মানে যে দেখানো ওরকম না, আমি বাস আমার কথাটা শেয়ার করলাম, বা আমার লাইফে যা হচ্ছে তোমাদের শেয়ার করলাম, কারণ আমি তেমনও টাইম পাই না, এখন অফিসিয়াল কাজ করি বলেছিলাম। তো চলো আগে কভারটা লাগিয়ে দেখি কেমন লাগে। তো প্রায় সবাইকে দেখি এই কভারটাই লাগায়, তো চলো লাগাই দেখি। পাচ্ছ ফাইনালি লুকটা, এর নোংরা লেগে গেছে, ও অসুবিধা নেই। তো দেখতে পাচ্ছ এই আমার আইফোন 12 কভারটা দেখতে পাচ্ছ, পিছন থেকে ব্যাক লুকিংটা মানে অসাধারণ লাগে। একটা মানে এত টাকা যে ইনভেস্ট করছি, যে এটা ক্যামেরাটা আর এটা ডিজাইনটা দেখি আমার মন ভরে যায়, বাস আর কিছু এটাই বলতে চাই। তো সব ক্রিয়েটাররাই স্বপ্ন থাকে যে একটা আইফোন কিনবো, আইফোন দিয়ে ব্লগিং করব, তো আমারও স্বপ্ন যে মানে স্বপ্নটা সত্যি হলো, বাস এটাই। তো যাই হোক বেশি হাইফাই নিতে পারিনি, 14 Pro Max তো ভাই এখন আপাতত অ্যাফোর্ড করার আমার পসিবল না, তো আমি যেটা অ্যাফোর্ড করতে পাইছি ওটাই নিয়েছি, আর কি কিছু বলার নেই। কারণ আইফোনটা 2 দিন চালালাম, অসাধারণ লাগলো, মানে একটা হয় না অ্যান্ড্রয়েড থেকে আইফোনে আসা, খুবই দারুণ লাগলো। ব্লগটা এখানেই শেষ করি, তোমাদের ভালো লাগলে লাইক কমেন্ট, আর হ্যাঁ ফোনটা যদি ভালো লাগে লাইক কমেন্ট করে দিও যে কেমন হয়েছে ফোনটা, কেমন লাগছে ফোনটা, আর কভারটা কেমন আছে, তো সব পুরোপুরি কমেন্ট করে দিও। ব্লগ বলতে কি আজকে আমার ফিলিংটা শেয়ার করলাম, বাস এটাই। যদি ভালো লাগে লাইক কমেন্ট সাবস্ক্রাইব করে দিও। চলো বাই দ্য ওয়ে।